কি গরম লাগতেছে? হ্যাঁ, গরম লাগলে ঠান্ডা খান লাগবো। 20 টাকা আইসক্রিম কিনছি, দুধালা আইসক্রিম, দুধালা। দুধ আছে, বাদাম আছে, আরো কি কি জানি আছে, খাইতে তো স্বাদ লাগবে না। বেশি গরমের মধ্যে পেপসি, মিরান্ডা, ঠান্ডা এখানে বেশি খাও না। এই আইসক্রিম টাইসক্রিম কিনা খেও। এখানে মধ্যে বাদাম সাদাম আবি যাবি ভালো ভালো বস্তু আছে, ভিটামিন জাতীয় বস্তু আছে। হ্যাঁ, শরীরটা একটু মোটা তাজা হবো, বুঝো নাই? তুলান দেখি হাউস করে রেডবুল কিনা খায় গরমের ঠেলায়, আবার কিছু মানে করে কি 7 আপ কিনা খায়, মিরান্ডাও কিনা খায়, খায় তো খায়, পেপসিও কিনা খায়। আঙ্গবার ছোট্ট একটা ছাড়া ও জীবনে ঠান্ডা খাইছে না, নাই কইরম না। এবছর গরমের ঠেলায় কুলিবার না ভাইরে। এ হে, এটা কাম হয়েছে, জিনিসটা দেখাই। এই দেখা